Dear students, welcome to my online class. In my last classes, I discussed use of some important sentence connectors. Today, I'm gonna show you use of some more sentence connectors. প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ইংলিশ সেকেন্ড পেপারে 10 নম্বর প্রশ্নের আনসার করার জন্য আমি আজকে এখানে আরও কিছু ইম্পর্ট্যান্ট সেন্টেন্স কানেক্টরস রেখেছি। এমফেসিস জোর বোঝাতে ব্যবহৃত সেন্টেন্স কানেক্টরস। এখানে যে সেন্টেন্স কানেক্টরসগুলো আছে এগুলা কোনো বিষয়ের উপরে জোর প্রদান করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এখানে প্রথমে আছে ইনফ্যাক্ট। ইনফ্যাক্ট মানে বাস্তবে। ইনডিড। ইনডিড মানে বস্তুত, প্রকৃতপক্ষে। অ্যাজ এ ম্যাটার অফ ফ্যাক্ট বাস্তবে বা আসলে। অ্যাকচুয়ালি বাস্তবে, প্রকৃতপক্ষে, এটসেট্রা। এখানে আমি এক্সাম্পল হিসেবে দিয়েছি হি ইজ কোয়াইট ওয়েলথি, তিনি পুরোপুরি সম্পদশালী। এখানে আবার লিখেছি হি ইজ ওয়ান অফ দ্য রিচেস্ট ম্যান ইন আওয়ার কান্ট্রি, তিনি আমাদের দেশে সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে একজন। তাহলে বাস্তবে তিনি আমাদের দেশে সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে একজন। এখানে এই বাস্তবে বললে এই বিষয়টার উপরে এক জোর পড়ে, সেজন্য তিনি বাস্তবে সত্যি একজন ধনী ব্যক্তি, আমাদের দেশে সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে একজন। সেক্ষেত্রে জোর প্রদান করার জন্য বাস্তবে ইংরেজি এখানে ইনফ্যাক্ট ব্যবহার করা হয়েছে। কনক্লুশন উপসংহার বা সারসংক্ষেপ বোঝাতে ব্যবহৃত সেন্টেন্স কানেক্টর সমূহ। এখানে যে সেন্টেন্স কানেক্টরসগুলো আছে এগুলা কোনো ব্যাপারে উপসংহারে কিছু বলার জন্য অথবা সারসংক্ষেপে কিছু বলার জন্য এই সেন্টেন্স কানেক্টরসগুলো ব্যবহার করা হয়ে থাকে। এখানে যেগুলো রেখেছি সেন্টেন্স কানেক্টরস এগুলো হলো ইন শর্ট সংক্ষেপে, ইন ব্রিফ সংক্ষেপে, ইন কনক্লুশন উপসংহারে, অ্যাবাভ অল প্রধানত অথবা সর্বোপরি, এটসেট্রা। এক্সাম্পল হিসেবে আমি এখানে রেখেছি হি ইজ এ গুড টিচার, তিনি একজন ভালো শিক্ষক। অ্যান্ড হেল্পফুল টু এভরিবডি, এবং প্রত্যেকের কাছে সহায়ক। অ্যাবাভ অল প্রধানত সর্বোপরি, হি ইজ এ গুড ম্যান, তিনি একজন ভালো লোক। হ্যাঁ, তিনি একজন ভালো শিক্ষক এবং প্রত্যেকের প্রতি সহায়ক। এখন সারসংক্ষেপে তার ব্যাপারে যে কথা বলা হয় সেটা হলো হি ইজ এ গুড ম্যান, তিনি একজন ভালো লোক। এখানে সারসংক্ষেপে এই কথাটা বলার জন্য এখানে অ্যাবাভ অল এই সেন্টেন্স কানেক্টর এটা ব্যবহার করা হয়েছে। এরপরে কন্ডিশন শর্ত আরোপ করতে ব্যবহৃত সেন্টেন্স কানেক্টরস। এখানে যে সেন্টেন্স কানেক্টরসগুলো আছে সেগুলা শর্ত আরোপ করতে ব্যবহার করা হয়ে থাকে। এখানে আছে ইফ। ইফ মানে যদি, অর অথবা, আদারওয়াইজ নতুবা, আনলেস যদি না, প্রোভাইডেড যদি, এটসেট্রা। এখানে এক্সাম্পল হিসেবে আমি দিয়েছি ইফ ইউ ওয়ান্ট
যদি তুমি চাও, আই উইল হেল্প ইউ, আমি তোমাকে সাহায্য করব। এখানে আমি তোমাকে সাহায্য করব শর্ত হচ্ছে যদি তুমি চাও। এখানে শর্ত বোঝাতে সেজন্য ইফ সেন্টেন্স কানেক্টর এটা ব্যবহার করা হয়েছে। এরপরে রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ অ্যাডভার্ব, রিলেটিভ কনজাংশন। এখানে কিছু রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ অ্যাডভার্ব এবং রিলেটিভ কনজাংশন দেওয়া হয়েছে। তোমাদের পরীক্ষায় সেন্টেন্স কানেক্টরস এর ব্যবহারের ক্ষেত্রে এই রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ অ্যাডভার্ব, রিলেটিভ কনজাংশন এগুলোও অনেক সময় পরীক্ষায় চলে আসে। এখানে যেগুলো রেখেছে, যে রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ অ্যাডভার্ব এবং রিলেটিভ কনজাংশন রেখেছে সেগুলো হলো হু মানে যে বা যারা, উইচ মানে যেটি বা যেগুলি, দ্যাট মানে যে বা যারা, হোয়াট মানে যা, হুম মানে যাকে বা যাদেরকে, হুজ মানে যার বা যাদের, ওয়েন মানে যখন, ওয়েন মানে যেখানে, এটসেট্রা। এখানে আমি রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহৃত হয়েছে হু। একটা এক্সাম্পল এখানে দিয়েছি, আই নো দ্য বয় হু কেম হিয়ার ইয়েস্টারডে। আমি ছেলেটিকে চিনি যে এখানে গতকাল এসেছিল। এখানে হু এটা রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহৃত হয়েছে। আমি রিলেটিভ অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে এরকম একটা এক্সাম্পল দিচ্ছি, আই নো দ্য প্লেস উইয়ার হি লিভস। আমি সেই জায়গাটি চিনি যেখানে সে থাকে। এখানে উইয়ার এটা রিলেটিভ অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। আরেকটা এক্সাম্পল দিচ্ছি রিলেটিভ কনজাংশন এর, দ্য টিচার সেজ দ্যাট দ্য আর্থ ইজ রাউন্ড। দ্য টিচার সেজ দ্যাট দ্য আর্থ ইজ রাউন্ড। শিক্ষক বলেন যে পৃথিবী গোলাকার। এখানে দ্যাট এটা রিলেটিভ কনজাংশন হিসেবে ব্যবহৃত হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমি পরের ক্লাসে কমপ্লিটিং সেন্টেন্সের উপরে আলোচনা করব। দ্যাটস অল ফর দিস লেসন। থ্যাংক ইউ ভেরি মাচ।